এটা বাইরে অন্তর দিয়া সেই পাঁচটা ভিডিও করেই কি না হলো না দুইশো করে আগে গোবরতাম তো ভিডিও না করে কি বেঁচে গেছে নাকি? হ্যাঁ বস কই জেসা হ্যাঁ তাল থেকে দিয়া তাল থো তা নিয়ে যাই কি করতেছি করে ফেলাই আসলোই না বেঁচে হয়ে গেছে না মনে কিনে থুই চলো হ্যাঁ দুইটা 4 লাখ দুইটাই কি একটা না একটা 4 লাখ কাহিনী করতেছে না, দুইটা তাহলে- দুইটা 4 লাখ মূল্যায় দেবো না সমস্যা কি চ্যালেঞ্জ কি একটা নাকি তো ভিউ আরো আরো 4 লাখ হুম হ্যাঁ মুখ দেখি তো মুখ দেখি দিবি 4 লাখ এই সরে না দোয়া নে পয়েন্ট একটু লিয়ে লই না না দোয়া লিয়ে কি লাভ এটা তো লাইভ আমার ওই চ্যানেলে ছাড়তেছি না অন্য চ্যানেলে ছাড়বো এই দেখতে মানে গরু